সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 11 মার্চ 2022। আজকে আমরা চলে এসেছি ফাতেমা ডেয়ারি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়াতে। তো এই খামারের বেশ কিছু প্রতিবেদনের আগেও দেখিয়েছি, আপনারা খুব ভালো সাড়া দিয়েছিলেন সেই প্রতিবেদনগুলো দেখে। তো এবারে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হলিস্টিয়ান, ফ্রিজিয়ান এবং জার্সি বকনা রয়েছে। তো আজকের পর্বে এই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে সেই সব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজনরা আমাদের সাথে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর নিয়মিত আপডেট যে ভিডিওগুলো আমরা দেই সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছো ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার তো এর আগেও বেশ কিছু প্রতিবেদন করেছি আমরা, দর্শকরা অনেকেই চেনে আপনাকে। তারপরেও শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন দর্শকদের উদ্দেশ্যে। আমার পরিচয়, আমার বাসা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়াতে। আচ্ছা, তো এবারে কালেকশনে কয়টা গরু দেখাবেন আমার দর্শকদের? এবারে কালেকশনে 4টা গরু দেখাবো। 4টা গরু দেখাবেন? 4টাই বকনা বাচ্চা? 4টাই বকনা বাচ্চা। আচ্ছা, তো চলেন আমরা এগুলো এক এক করে দর্শকদের দেখাই, আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের। চলেন দেখাই। শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গরু? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হবে? এই বাচ্চাটার বয়স 8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাসের মতো বয়স হবে। জি জি। আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন দর্শক। বাটগুলো একটু দেখাই দিই আপনাদের। ওলান পালানো অনেক ভালো, হ্যাঁ মাশাআল্লাহ খুবই ভালো। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম রেখেছেন এটার? এটার ফিক্সড দাম হলো 43,000 টাকা। 43,000 টাকা একদম? জি, একদমই বিক্রি করব 43,000 টাকা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। 43,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে দরদামের কোনো অপশন নেই, পছন্দ হলে আপনারা কথা বলে বুকিং দিতে পারবেন। জি জি। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া। ফ্রিজিয়ান? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান জাতের। এটাও তো বকনা বাচ্চা নাকি? জি জি, এটা বকনা। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স হয়েছে? এটার বয়স তো 8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাসের মতো বয়স হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটারও কিন্তু গর্জিয়াস হবে আশা করি। মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চার। হ্যাঁ। আচ্ছা, উলান পালান গুলো একটু দেখায় দিই দর্শকদের। মাথাটাও ভারী আছে। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটার কেমন দাম রেখেছেন? এটার দাম রাখছি 44,000 টাকা ভাইয়া। 44,000 টাকা? জি। আচ্ছা, একদম? একদম, হ্যাঁ ফিক্সড আচ্ছা, একদম। দরদামের কোনো অপশন নেই? না, দরদামের কোনো অপশন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এগুলো 44,000 টাকা একদম, দরদামের কোনো অপশন নেই। হ্যাঁ, এই যে দর্শক ভাইয়ের পছন্দ হলে মাথাটা অনেক সুন্দর, কথা বলে নিতে পারবেন। অনেক সুন্দর, এটা মানে বড় জাতের একটা বাচ্চা। আচ্ছা, নাভি কম্বল কিছুই নেই আমরা দেখতে পাচ্ছি দর্শক। এমনি সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গরু? এটা জার্সি বকনা ভাইয়া, জার্সি। জার্সি বকনা? আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স হয়েছে? এটার বয়সও আনুমানিক 8 থেকে 9 মাস। এটাও 8 থেকে 9 মাসের মতো বয়স হবে? হ্যাঁ। আচ্ছা, এটাও সম্পূর্ণ সুস্থ সবল আছে? একেবারে সুস্থ সবল, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা জার্সি বকনা। এখনই কত সুন্দর ওলান, এই যে 4টা বাট 4 জায়গায়। ওলান পালানো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম রেখেছেন? এটা দাম রাখছি 55,000 টাকা। 55,000 টাকা? হ্যাঁ। দরদামের কি সুযোগ আছে? দরদাম হালকা সম্মানী করা যাবে, এগুলো জাতের উপর দাম ভাই। জিনিস ছোট হলে কি হবে, এটা জিনিসটা মানে 99%। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই ভালো পার্সেন্টেজের একটা জার্সি বকনা। 55,000 টাকা দাম রেখেছে, এর মাঝেও আপনাদের কথা বলার সুযোগ আছে, হালকা সম্মানী করা যাবে। সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গরু? এটা ফ্রিজিয়ান জাতের ভাইয়া। ফ্রিজিয়ান জাতের? জি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একটা ফ্রিজিয়ান জাতের গরু। এটারও নাভি কম্বল নেই? হ্যাঁ, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই। আচ্ছা, এটা ওলান পালানটা একটু দেখাই দিই দর্শকদের। মানে এটা অনেক ভালো একটা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো এটার।
আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটা কেমন দাম রেখেছেন? এই বাচ্চাটার দাম রাখছি হলো 54,000 টাকা। 54,000 টাকা দাম রাখছেন। জি জি। আচ্ছা, এর মাঝে দরদামের কি সুযোগ আছে? দর হালকা সম্মানী করা যাবে। আচ্ছা দর্শক, এটারও কিন্তু কথা বলার সুযোগ আছে, কিছুটা অনার করে দিবে। আপনারা দেখে শুনে যদি পছন্দ হয় অবশ্যই দরদাম করে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই দরদামের একটু সুযোগ আছে ভাইয়া। তা আপনার কালেকশনে এই গরুগুলোই ছিল? জি জি। আচ্ছা, তা আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় কি ধরনের সুযোগ সুবিধা দিবেন আপনি এবারে দর্শক ভাইরা যদি এই গরুগুলা নিতে চায় তাহলে সুযোগ সুবিধা এখান থেকে আপনার ওই গাড়ি ঠিক মানে গাড়ি পিক আপ যা যাবতীয় যা লাগে সব কিছু আমার ক্ষেত্রে আমি ব্যবস্থা করে দেব। হ্যাঁ, এইভাবে আর কি সিস্টেমে দেব। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার। আমার ফোন নাম্বার হলো 01744 হ্যাঁ, 934378। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। জি জি। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।